স্যানিটাইজার, সোশ্যাল ডিস্টেন্সিং। আচ্ছা, আপনারা কি কখনো ভাবতে পেরেছিলেন ভারতবর্ষের 73তম স্বাধীনতা দিবস এই তিনটে নিয়মের মধ্যে দিয়ে পালন করতে হবে? বাস্তবটা কিন্তু তাই। যাই হোক, আর বেশি কথায় যাচ্ছি না এই ব্যাপারে। আমি বাসব দত্তা, স্বরক্ষেপণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ভারতের 73তম স্বাধীনতা দিবস অনুষ্ঠানে স্বাগত জানাই। বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে স্বাধীনতার অনুষ্ঠান খোলা হাওয়ায় স্বপ্ন কথায় আমরা পরিবেশন করব আপনাদের কাছে সম্পূর্ণ প্রযুক্তির মাধ্যমে। আজ অনুষ্ঠানের প্রথম পর্ব। তাহলে চলুন দেখি আজকের পর্বের অনুষ্ঠান। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বল কে পুরিবে পায় হে, কে পুরিবে পায়? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলি আমাদের মনে করিয়ে দেয় পরাধীন ভারতবর্ষের সেই অন্ধকারময় দিনগুলির কথা। এবং এই অন্ধকার থেকে আলোয় আসার যে পথ, সে পথ ছিল হাজার শহীদের রক্তে পিচ্ছিল। এবং এই যে অন্ধকারতম অধ্যায় ভারতের ইতিহাসের, সেই অধ্যায়ের সম্মুখীন আমরা যখনই মানসিকভাবে হই, তখনই আমরা এক অসহ্য যন্ত্রণা অনুভব করি। আবার এই যন্ত্রণার সঙ্গে আমরা আপোষ করে নিই এটা ভেবে যে অবশেষে হাজার শহীদের প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা তো পেয়েছি। এবং আমাদের এই অতি প্রিয় স্বাধীনতা পাওয়ার দিনটি 1947-এর 15ই আগস্ট, সারা ভারতবর্ষ জুড়ে আজও 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালিত হয় এবং আমাদের স্বরক্ষেপণ পরম যত্নে পরম শ্রদ্ধায় এই দিনটিকে পালন করে। ভারতবর্ষ, কবি দীনেশ দাস। চোখ ভরা জল আর বুক ভরা অভিমান নিয়ে কোলের ছেলের মতো তোমার কোলে ঘুরে ফিরে আসি বারবার। হে ভারত জননী আমার, তোমার উৎসুক ডালি কখন ফুটেছি কচি পাতার আড়ালে, আমার কস্তুরীর নড়ে গেছি কত পথে দিগন্তে আকাশে ছায়া পথে, তবুও আমার ছায়া পড়েছে তোমার বুকে কত শত ছেলে। তুমি বাঁকা ঝিরঝিরে নদী ছলছলে, বাজাও স্নেহের ঝুমঝুমি, জননী জন্মভূমি তুমি, জননী জন্মভূমি। তোমার আকাশে আমি প্রথম ভোরের পেয়েছি আলোর সাড়া, দপদপে হিরে শুক্তারা, অস্ফুট কাকলি জলে ফুটে হীরকের কলি, মধ্যাহ্নে হীরের রোদ, হে ভারত হীরক ভারত। কোন এক ঢেউ ছোঁয়া দিনে বঙ্গোপসাগর থেকে পথ চিনে চিনে কখন এসেছি আমি ঝিনুকের মতো, তোমার ঘাসের রদে ঝিলের সবুজে খেলা করি একা অবিরত। আমি তো রেখেছি মুখ তোমার গঙ্গোত্রী স্তনে অধীর উন্মুখ, মিটালো আগ্নেয় ক্ষুধা তোমার অক্ষয় বটফলে, দিনান্তে সুডোল জানু মালাবার করমণ্ডলে। দিয়েছ আমাকে কোল কত জল তরঙ্গের রাত্রি উতরোল, ভরে দিলে ঘুমের কাজলে, মিশে গেছি শিকড়ের তন্ময়তা নিয়ে তোমার মাটির নাড়ি হাওয়া আর জলে, গ্রীষ্ম বর্ষা হেমন্ত শরৎ, হে ভারত হীরক ভারত। আজ গৌরী শঙ্করের শিখরে শিখরে জমে কালো মেঘ, বৈশাখী পাখির ডানা ছড়াই উদ্বেগ, তবু এই আকাশ সমুদ্র থেকে কাল লাফ দেবে এক মুখ হীরের সকাল, চকচকে মাছের মতন, হে ভারত হীরক ভারত পুরাতন। নমস্কার। আমি মনে করি আমার দেশের স্বাধীনতা, আমার দেশের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, আমার দেশের প্রকৃতি কোটি টাকার হীরের চেয়েও আমার কাছে দামি, এবং আমি বিশ্বাস করি আপনারা সকলেও এই একইভাবে ভাবিত। দেশ দেখাচ্ছ অন্ধকারে, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। দেশ দেখাচ্ছ অন্ধকারে, এই যে নদী, ওই অরণ্য, ওইটে পাহাড় এবং ওইটে মরুভূমি। দেশ দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি বার করেছো নতুন খেলা, শহর গঞ্জ ক্ষেত খামারে
ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা, খুলেছ মানচিত্রখানি, এইখানে ধান চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস তুলো কফি তামাক, দম লাগানো কলের মতো হাজার কথা শুনিয়ে যাচ্ছ। গুরু মশাই, অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ, কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে, নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে, ঘাসের পরে চিত হয়ে শুই আকাশের নক্ষত্র গুনি, ছলাট ছলাট ঢেউয়ের টানা শব্দ শুনি, মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি, উঠোন জুড়ে আলপনা, আলপথের পাশে হিজল গাছে সবুজ গোটা, পুন্নি পুকুর, মাকমণ্ডল, টিনের চালে হিমের ফোঁটা, একটু একটু বাতাস দিচ্ছে, বাতাস আনছে ফুলের গন্ধ, তার মানে তো আর কিছু নয়, ছেলেবেলার শিউলি গাছে এই আধারেও ফুলের দারুণ সমারোহ। গুরুমশাই, অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা, মাথার মধ্যে দৃশ্য নানা, স্মৃতির মধ্যে অজস্র ফুল, তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের কাছে, দেশকে পাচ্ছি বুকের কাছে। মা এক নির্ভীক সৈনিক, যুদ্ধ হয়তো সব সফল হয় না, জয় হয়তো সব সময় আসে না, কিন্তু সন্তানের জন্যই সন্তানকে বুকে নিয়ে অনন্ত এক যুদ্ধক্ষেত্রে মা একা দাঁড়িয়ে। এই মা কখনো দেশ, কখনো বা আপন জননী। নমস্কার, আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অক্ষমা। যেখানে এসেছি আমি, আমি সেখানকার দরিদ্র সন্তান, আমি দিন ধরণী, জন্মাতে যা পেয়েছি সুখ দুঃখ ভার, বহু ভাগ্য বলে তাই করিয়াছি স্থির, অসীম ঐশ্বর্য রাশি নাই তোর হাতে, হে শ্যামলা সর্বসহা জননী মৃন্ময়ী, সকলের মুখে অন্ন চাহিস জোগাতি পারিস নে কতবার, কই অন্ন কই, কাঁদে তোর সন্তানেরা লাল শুষ্ক মুখ, জানি মা গো তোর হাতে অসম্পূর্ণ সুখ, যা কিছু গড়িয়া দিস ভেঙে ভেঙে যায়, সবটাতে হাত দেয় মৃত্যু সর্বভূক, সবাস মিটাইতে পারিস নেহায়, তা বলে কি ছেড়ে যাবো তোর তপ্ত বুক, জানি মা গো জানি তোর হাতে অসম্পূর্ণ সুখ। নমস্কার। পদাতিক কবি জীবন যুদ্ধকে কখনো অস্বীকার করেননি, এড়িয়ে যেতে চাননি, শত অসঙ্গতির পরেও বিশ্বাস করেছেন বিপ্লবের পথ ধরে সুন্দর জীবনে দেশ একদিন জেগে উঠবে। আমরা শুনে নেব কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা ঘোষণা, গায়ত্রী তরফদারের কণ্ঠে। কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা ঘোষণা। এ দেশ আমার গর্ব, এ মাটি আমার কাছে সোনা, এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকুলিত আমার সহস্র সাত সহস্র বাসনা, এখানে আমার পাশে হিমাচল কন্যাকুমারিকা, অলক্ষ্য প্রাচীর ঐক্য প্রতিজ্ঞা পরীক্ষা, দুর্ভিক্ষ পীড়িত দেশ রক্তচক্ষু রাজার শাসন, শকুনে বিশ্বস্ত বন্ধু মুঠোয় শিথিল সিংহাসন, সর্বাঙ্গে সর্বাঙ্গে চিহ্নিত মৃত্যু, সবের গলিত গন্ধ ছোটে প্রজাপুঞ্জ ওঠে,
আগুন লেগেছে ঘরে, খড় সূর্য মাথার উপরে, ভান্ডারে উঠাও খাদ্য, শূন্য পেটে চাষ বাস চুপ, কারখানায় পড়েছে কুলুপ, দোকানে দ্বারস্থ অক্ষহীনী, পিছনে করুণ মূর্তি পথের কাহিনী, গহন অরণ্য আরাকান, স্খলিত পায়ের ছন্দে স্পন্দিত শাসান, সর্বশান্ত চোখে পড়ে বার বার হাতের শৃঙ্খল, পলাতক প্রাণের সম্বল, বিলম্বিত জীবনে আবার কুরুক্ষেত্র করাঘাত করে, পালাবার নেই কোনো খিড়কির দুয়ার, সম্মুখে প্রতীক্ষামান সবুজ প্রান্তরে শায়িত বল্লম, পায়ে পায়ে রুদ্ধ গতি বিদ্যুৎ কদম, ঘুম ভাঙে সম্মিলিত মুঠি, অগ্নিবর্ণ চোখের ভ্রুকুটি, মুহূর্তে হারায় দম্ভ, দর্পতার হয় কুটি কুটি, গঙ্গার জোয়ার এসে লাগে, গঙ্গার জোয়ার এসে লাগে ভলগার তীরের স্পর্শ, চোখে নব সূর্যোদয় জাগে, মুক্তি আজ বীরবাহু, শৃঙ্খল মেলেছে পরাভব, দিগন্তে দিগন্তে দেখি বিস্ফারিত আসন্ন বিপ্লব, এখানে বিচিত্র স্রোত মুক্তির একাগ্র লক্ষ্যে আসে, আজকের তুরঙ্গ ইতিহাস, দেশপ্রেম বলগা ধরে, পদক্ষেপ কেবলই চঞ্চল, গ্রামে গঞ্জে শহরে বাজারে, দুর্জয় সংকল্প নেয় হাজারে হাজারে, মৃত্যু কীর্ণ পথে হই জড়, নূতন জন্মের ডঙ্কা বাজে, বেদনায় পিতৃ থর থর, এদেশ এদেশ আমার গর্ব, এ মাটি আমার চোখে সোনা, আমি করি তারই জন্ম বৃত্তান্ত ঘোষণা। আলোর রূপকে স্বপ্নের আশা, আশা স্বাধীনতার, আশা মুক্তির, আশা আনন্দের, আশা আলো, কবে আসবে তারা? উত্তর অজানা, শুধু চাওয়া, আয় রে আলো আয়। সুকুমার চাই পূব গগনে রাত পোহাই, হরির কোণে লাজুক আলো, নয়ন ভুলে যাই আকাশ তলে ঝলক জলে, মেঘের শিশু খেলার ছলে আলোক মাখি গায়, সোনার আলো রঙিন আলো, স্বপ্নে আঁকা নবীন আলো, আয় রে আলো আয়, আইরে মিমি আধার পরে পাষাণ কালো ধৌত করে আলোর ঝর্ণায়, ঘুম ভাঙালো পাখির তানি, জাগরে আলো আখির কানি, আকুল মায় আলো সুভরা আখির গুণি, দুঃখ ভয় আধার মনে, আইরে আলো আয়, নজর মিলে যায় আলোক মাখে কায়, আইরে আলো নমস্কার। কেমন লাগলো আজকের পর্বের অনুষ্ঠান? অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, যদি ভালো লাগে তাহলে ভালো লিখবেন, আর যদি খারাপ লাগে তাতেও আমাদের আপত্তি নেই। তার জন্য আপনাদের করণীয় কি, প্রথমেই সরক্ষেপণ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর কমেন্ট বক্সে যাবেন আর মতামত জানাবেন। আজকের মতো এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে।